সমবেত সুধীজন, শুভ অপরাহ্ন, গুড আফটারনুন, বোনজুর। আজকে এই অনিন্দ্য সুন্দরী অনুষ্ঠানটিতে অনুষ্ঠানটির সাথে সম্পৃক্ত থাকতে পেরে আমার নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে হচ্ছে। এর জন্য আমি কালিদাকে এবং জাতীয় জাদুঘরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি প্রথমে অ্যালেন গিন্সবার্গে সেপ্টেম্বর অন জেসোর রোড এটি আবৃত্তি করছি। মিলিয়ন্স অফ বেবিজ ওয়াচিং দ্য স্কাইজ, বেলি সোয়ালেন উইথ বিগ রাউন্ড আইজ, অন জেসোর রোড লং ব্যাম্বু হান্টস, নো প্লেস টু শিফট বাট স্যান্ড চ্যানেল রানস, মিলিয়ন্স অফ ফাদার্স ইন রেইন, মিলিয়ন্স অফ মাদার্স ইন পেইন, মিলিয়ন্স অফ ব্রাদার্স ইন ওয়ার, millions of sisters know where to go, millions of daughters walk in the mud, millions of children wash in the flood, a million girls vomit and groan, millions of families hopeless alone, millions of souls 1971 homeless on Jessore Road under grey sun, a million are dead, a million who can walk toward Calcutta from East Pakistan. Wet processions, families walk, stunted boys, big heads don't talk. Look, bony skulls and silent round eyes, starving black angels in human disguise. On one floor mat with small empty pot, father lifts up his hands at their lot. Tears come to their mother's eye, pain makes mother Maya cry. Two children together in palm roof shade stare at me, no word is said. Rice ration, lentils one time a week, milk powder for war-weary infant's meal. No vegetable, money or work for the man, rice last 4 days, eat while they can. Then children starve 3 days in a row and vomit their next food unless they eat slow. On Jessore Road, mother wept at my knees, big holly tongue cried, Mister, please. Identity card torn up on the floor, husband still waits at the cap of his door. Two policemen surrounded by thousands of boys, crowded waiting their daily bread chores. Carry big whistles and long bamboo sticks, to whack them in line they play hungry tricks. Breaking the line and jumping in front, into the circle sneaks one skinny runt. Two brothers dance forward to the one stage, the guards blow their whistles and chase them in rage. Refugee camps in hospital shacks, newborn lay naked on mother's thin laps. Monkey-sized recall rheumatic baby, gastroenteritis, blood poison, thousands must die. September, Jessore Road, rickshaw, 50,000 sold in one camp I saw. Rows of bamboo huts in the flood, open drains and wet families waiting for food. Border trucks flooded, food can't get past. American agent machine, please come fast. Where is Ambassador Bunker today? Are his alias machine gun children at play? Whom shall we pray to for rice and for care? Who can bring bread to the ship flood foul lair? Millions of children alone in the rain, millions of children weeping in pain. How many loves to never get bread? How many arms with holes in their head? How many sisters cast on the ground? How many grandfathers make no sound? How many fathers in war? How many sons nowhere to go? How many daughters nothing to eat? How many uncles with swollen sick feet? Millions of babies in pain, millions of mothers in rain, millions of brothers in war, millions of children nowhere to go. রবীন্দ্রনাথের প্রতি স্বপ্নময় চক্রবর্তী পারিবারিক চালচিত্র। বাগবাজারের খাল ধারে ছিল আমাদের বাসা বাড়ি, আমরা চার ঘর ভাড়া নিয়েছিলাম। সিঁড়ির তলায় একবার ঘুটের ঝুলি রাখা নিয়ে আমার মায়ের সাথে শিখার মায়ের খুব ঝগড়া হয়েছিল। আমার বোন একদিন আমার সোনার হুড়ির জায়গায় ছিল, ও যেমন পারত আর কি, অগ্নি শিখাটা চেঁচামেচি শুরু করে দিল। লজ্জা করে না, আমাদের গান গাইছিস, আমাদের গান একদম গাইবি না। শিখার বাবা গানের মাস্টার ছিলেন,
বড় বড় শাড়ি পরা মেয়েরা তার কাছে গান শিখতে আসতো। আমার মায়ের একটা জার্মান রিডের পুরনো দিনের হারমোনিয়াম ছিল। বাবা যেদিন টিউশনি থেকে ফিরতে বেশি দেরি করতেন, মা সেদিন হারমোনিয়াম নিয়ে বসতেন। একদিন মা আমার সোনা ধরির জায়গায় ছিলেন, আমি আঙুলটা ঠোঁটের সামনে ধরে বলেছিলাম, চুপ চুপ, এটা কেউ না মা, এটা শিক্ষা দে। মা দ্রুত ঘাড়কাত করে বললেন, ইস আলরাত, ওদের গান, রবীন্দ্রনাথের, রবীন্দ্রনাথ সহায়। তখন স্কুলে ভর্তি হইনি। হাসি খুশি শেষ হয়েছে। হাসি খুশিতে রবীন্দ্রনাথের ছবি ছিল না আমাদের ঘরের দেয়ালে। সংসার সুখের হয় রমণীর গুণে, ঠাকুমার গুরুদের, হনুমান বুকচিরে রাম সীতার ছবি দেখাচ্ছে, এইসব ছবি টাঙানো ছিল। মা সারাটা দেয়ালের গায়ে চোখ বুলিয়ে বলেছিলেন, দাঁড়া এবারই একটা রবীন্দ্রনাথ বানাবো। তারপর বাবা নীল পপলিনের শার্টে বোতাম লাগানো ছেড়ে প্যাকেট থেকে বার করলেন এমব্রয়ডারির বই। প্রজাপতি, গোলাপ, এসবের পরে এটি দাঁড়িওয়ালা মুখ, ইনিই রবীন্দ্রনাথ। মার হাতের সুতোর, কালো কাপড়ের উপর সাদা সুতোয় ফুটে উঠলেন রবীন্দ্রনাথ। মা, আমার মা পূর্ব বাংলার লক্ষ্মীপুরে ক্লাস এইট পর্যন্ত পড়েছিলেন। মাকে বিয়ের পাত্র হিসেবে দেখতে এসেছিলেন পিসেমশাই। গান গাইতে বলা বলে মা গিয়েছিলেন, কী গাবো আমি, কী শোনাবো, আজি আনন্দ থামে। পিসেমশাই মাকে পছন্দ করেছিলেন। মার রবীন্দ্রসঙ্গীত প্রীতির কথা ঠাকুরদার কাছে গোপন রাখা হয়েছিল। ঠাকুরদা নাকি মাকে বলতেন, রবীন্দ্রনাথ বাঙালির চরিত্র দোষ ঘটিয়েছেন, উনি কবি নন, কবি হলেন টিএল রায়, কবি হলেন নবীন সেন। একবার পিসিমার বাড়ি গিয়ে আমি মা আর বোন কদিন ছিলাম। পিসিমশাইয়ের একটা হাতল ঘোরানো গ্রামোফোন ছিল। 78 আরপিএমের হাতল ঘুরিয়ে পিসিমশাই শোনাতেন সাইদল, কানন দেবী, পঙ্কজ মল্লিক, সত্য চৌধুরী। এখনও হঠাৎ হঠাৎ সাইগল বা কানন দেবী শুনলে সামনে ভাসে মার ময়ূর পক্ষী শাড়ি, পিসিমশাইয়ের বাড়ির কালো বর্ডার দেওয়া লাল সিমেন্টের ঘর, ট্রামের হলুদ টিকিট, লক্ষ্মী ঘি, লুচির সুখরান, আর পিসিমশাইয়ের আলমারিতে রাখা চকলেট রঙের বিশ্বভারতীর প্রকাশনায় ছাপানো রবীন্দ্র রচনাগুলি। মা আলমারি থেকে একটা মোটা বই বার করলেন। আমি তাতে আশ্চর্য হয়ে দেখি বইটির পাতায় আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে কবিতাটি রয়েছে। আমি তখন থ্রিতে পড়তাম। বইটির পাতা উল্টে দেখি প্রত্যেক পাতায় কবিতা রয়েছে। প্রত্যেক পাতার কবিতা রবীন্দ্রনাথ লিখেছে, মাকে জিজ্ঞেস করলাম। মা সাদাটা আলমারির গায়ে হাত বুললেন, তারপর বললেন, শোন, এই আলমারিতে যত বই সবকটা বই রবীন্দ্রনাথের, সবকটা বইয়ে সবকটা পাতা। আমি ভীষণ আশ্চর্য, সারা আলমারি জুড়ে রবীন্দ্র রচনাগুলি, ঘুমে দেখি 24টা। আমি শুধু বাঁধানো বইগুলো দেখতে থাকি। তখন টের পাই চারপাশে ঢাক বাজছে, কাঁসর বাজছে, উলু দিচ্ছে কেউ যেন। আমার শরীরে অঞ্জলিবদ্ধ কর্কট হয়ে আছে। তখন শুক্রবার রেডিও নাটক শোনার বড় চল ছিল। স্কুলে গিয়ে শুনি ডাকঘর হবে। আমাদের রেডিও ছিল না, শিক্ষাদের ছিল। শিক্ষাদের বাড়িতে বৌঝিরা বাচ্চা কোলে করে ভিড় শুক্রবার 8টা বাজতে বাজে হাজির হয়ে যেত। শিক্ষাদের ঘরের অন্ধকার সামনে সেদিন জানলার ধারে বসেছিলাম আমি আর মা। সেই থেকে আমার শরীর খারাপের সময় সুধা আমার শিয়রের কাছে এসে বসে থাকত। আমার মেজো কাকা তখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিচ্ছিলেন, আমিও জেগে আছি, যুদ্ধ লেগেছে, ব্ল্যাক আউট। কাকা মনে খাতার তলা থেকে বার করলেন ক্ষুদিত পাশা, তারপর অনেক রাত পর্যন্ত পড়লেন। আমায় বললেন, শোন, তারপর সাইরেনের শব্দে আমি স্পষ্ট শুনতে পেতাম মেহেরালের চিৎকার, দফা যাও, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। কাকামুনি ইঞ্জিনিয়ারিং পাস করলেন, নতুন চাকরি হলো, বাড়িতে রেডিও এলো, পুজোয় ভালো জামা, রবিবারে মাংস। কাকামুনি একদিন সবাইকে অবাক করে দিয়ে কিনে আনলেন রবীন্দ্র রচনাগুলি, গায়ে অশোক স্তম্ভের ছাপ। মার মাথা থেকে সেদিন ঘুমটা খসে পড়েছিল। কাকামুনি, আমার মেজো কাকা, ইঞ্জিনিয়ার হবার পর 1 বছর কম দিন এই পৃথিবীতে ছিলেন। কাকামুনি বোধহয় মৃত্যুটা টের পেয়েছিলেন। 17 দিন শয্যাশায়ী থাকার পর ভুল চিকিৎসায় তিনি মারা গিয়েছিলেন।
আমাকে বলেছিলেন যদি মরে যান অনেক ফুল দিস আর শ্রাদ্ধের দিন রবীন্দ্রসঙ্গীত বাজাস দাদু এখনো বেঁচে শ্রাদ্ধ কীর্তন এসেছিল মা শুধু ছাদের ঘরে দাঁড়িয়ে গেছিলেন ভরা থাক ভরা থাক স্মৃতি শুধায় বিদায়ে আমরা থাকি এই গ্রামে আর তোমরা থাকো পাশের গ্রামে আমার গ্রামে বৃষ্টি হলে পাশের গ্রামে বৃষ্টি নামে দুটি গ্রামের একটি কুয়ো করেছি পান একই জল আমার গ্রামে উঠলে চান তোমার গ্রামে কাঁপে হি জল হিরকপুর মুক্তপুর দুটি গ্রামের দুটি নাম হিন্দু থাকে এই গ্রামটিতে ও গ্রামটিতে মুসলমান এই গ্রামের তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে মুক্তপুরে নামাজ পড়া হিরক শুনে আর বিশুরে এই গ্রামে যদি কারোর বিয়ে ও গ্রাম থেকে দুব্ব আসে এ গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্ব নিজেও ভালোবাসে দুব্ব হলো একটি নাম দুব্ব এক রায় কিশোরী একটি ছেলে ডুবতে এলো বলল তবে ডুবেই মরি ডুবতে এত ভালো লাগে যে গহীন গাগে উঠে তুফান বৃষ্টি নামে বৃষ্টি তুই হিন্দু নাকি মুসলমান বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ঝরে পড়া মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করা আমি যখন বৃষ্টি হই সমানভাবে দু গ্রামে যাই ধর্ম দেখে আমি ঝরি না সবাই যেন বৃষ্টি পান কিন্তু কারা কোথার থেকে এ গ্রামে এসে গোল বাঁধালো হাঁটল বোমা ছুটল তীর নিভল দুই গ্রামের আলো এলো পুলিশ সাংবাদিক বসল বেড়া কাঁটা তারে দুব্ব নামের ওই মেয়েটি হয়ে গেল ওই পারে ছেলেটি আজ এই পারের কোথার থেকে ঘটল কি যে মার খেয়ে সে হয়েছে আজ নতুন মানচিত্র নিজে মেয়েটি কাঁদে মেয়েটি হাসে হাসলে তার রক্ত পড়ে কিন্তু দুটি গ্রামে আজও সমানভাবে বৃষ্টি ঝরে ছেলেটি একা মা ভাই বোন সবাই তাকে ত্যায্য করে কিন্তু দুটি গ্রামের মাঠে আজও সমান বৃষ্টি পড়ে সবাইকে ধন্যবাদ আবৃত্তিকার ডক্টর অরণজিৎ কুমার বিশ্বাস তিনি প্রেমের ভূমিকা